হ্যালো বন্ধুরা, আরভাত ওয়ার্ক চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। এখন আমরা দেখাবো যে কীভাবে কোনো টেক্সট লেখার মাধ্যমে সেটা অডিওতে পরিণত হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে যে কোনো একটি ব্রাউজারে যান। আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। পরে সার্চ দিন সাউন্ড অফ টেক্সট। প্রথমে যে অপশনটা আছে ওটিতে প্রবেশ করবে। পরে নিচে জানেন এই যে টেক্সটের জায়গায় আপনি যে কোনো কিছু লেখেন। আমি আমার চ্যানেলের নামটি লিখলাম। পরে লেখা হয়ে গেলে এখানে ক্লিক করুন, সাবমিট। পরে যে আপনার নিচে এটা ঠিক হয়ে যাবে, যে এখানে দেখুন, দেখেছেন? পরে এটা আপনার ডাউনলোড করে নিতে পারবেন। যদি বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিও।